সবাইকে শীতকালীন শুভ সন্ধ্যা। আমার কবিতার নাম আমার মেঘবালিকারা। মেঘবালিকার সঙ্গে প্রথম আলাপ হয়েছিল প্রিয় কবির কাব্যে। কল্পনার তরঙ্গ খুলে এক মেঘলা দিনে সে এসে দাঁড়িয়েছিল আমার একলা জীবনের আঙিনায়, যেখানে প্রতিনিয়ত রূপকথারা সোনার কাটায় রূপলি গল্প বুনতো আর বুনেই চলত। অবাক চোখে থাকে দেখেছিলাম গোধূলির শেষ রাঙা আলোয়, দেখেছিলাম শরতের সোনালি মেঘ তার মুখে ছায়া ফেলে, বর্ষার বাদল বাউল তার কালো চুলের দুরন্ত উচ্ছ্বাসে নেচে বেড়ায় বৃষ্টি ডেকে ডেকে। তার চোখে ছিল ছলছলে ভরা দিঘির গভীরতা, নরম পেলব ঘাস পাতা আর বুনো ফুলে জড়ানো ছিল তার দুই ডানা। কপালে শেষ সূর্যের নিভে আসা আলো অপূর্ব মায়াবী ছবি এঁকে দিয়েছিল গোধূলি বেলার সোনালি পাড়ে। আমি মুগ্ধ চোখে তাকে দেখেছিলাম আমার কিশোরী বেলার পেলবতায়। আজ অনেকটা পথ পেরিয়ে এসেছি নিজের সঙ্গে নিজে। কোমল হয়েছে কঠিন, জীবন হয়েছে ক্লান্ত, প্রেম হয়েছে পরাজিত, আর রূপকথা মুখ ঢেকেছে ঘোর বাস্তবের রণডঙ্কায়। তবুও মেঘবালিকার জন্য এখনো আমি অপেক্ষা করি। শহরের কুটিলতাকে ফুৎকারে উড়িয়ে দিয়ে আকাশ জুড়ে যখন মেঘেদের পক্ষীরাজ ডানা মেলে, আমি আমার সব কাজ ফেলে মেঘলা রাজকন্যার খোঁজে দিগন্তে চোখ মেলে রাখি। তারপর যে মুখে তাকাই সে মুখই আমার মেঘবালিকার, হোক না সে শহুরে কোনো জ্যোৎস্না কুমারী কিংবা রক্তিম ঠোঁটের স্বল্প বসনা মোহময়ী নগরকন্যা। আমি দেখি তাদের হিসাব ক্লান্ত কঠিন মুখে ঘনিয়ে উঠেছে পুঞ্জ পুঞ্জ মেঘ, সাবধানী রঙিন চুলে কালো মেঘের ঢল, দামি প্রসাধনাখা মুখে মেঘ ছেঁড়া অপার্থিব আলো, আর তাদের উন্মুক্ত পিঠ ফুঁড়ে দুই রেশমি ডানা বনজ ভিজে গন্ধ নিয়ে আমার চারপাশে রাশি রাশি মেঘবালিকা। আর আমি কখনো বাস্তবে রূপকথা আর কখনো রূপকথাকে বাস্তব মিলিয়ে যেতে দেখা মুগ্ধ এক প্রাণ। নমস্কার।